এখন বারবিকিউয়ের জন্য আগুন জ্বালানো হয়ে গেছে। তো আজকে আমাদের এখানে ক্যাম্প ফায়ার হচ্ছে, বারবিকিউ হবে, একটু পরে ছৌ নাচও হবে। তোমরা সাথে থাকো, দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। পুরুলিয়ার ছৌ নাচ কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানাবে। তো আগুনটা কমে আসছে, কাঠগুলো সব পুড়ে গেছে। এরপর জালটাকে চাপাবে এর উপরে, তারপর হবে বারবিকিউ। আমরা কত দিয়েছি? 500 গ্রাম নাকি? আমাদের হবে হচ্ছে 500 গ্রাম চিকেনের, 500 টাকা নেবে। 1 কিলো 1000 টাকা নেয় ওরা। আমরা দুজন মানুষ 500 গ্রামই হয়ে যাবে। 500 কিলো বলতে যাচ্ছিলে নাকি? না, হ্যাঁ, ভুলে গেছি। দুজন মানুষ 500 গ্রামে হয়ে যাবে। দেখি কীরকম করে, প্রসেসগুলো দেখানো হবে তোমাদের সাথে। জালটা আগুনের উপরে চাপিয়ে দিল। বারবিকিউয়ের প্রসেস শুরু হয়ে গেছে। মশলা মাখানো চিকেনের পিসগুলো দেওয়া হচ্ছে। এই পাশটা বাটার ব্রাশ করছে, টেস্ট আসবে। তো বারবিকিউয়ের ফার্স্ট বাইট এনা দিচ্ছে। কেমন? ভালো হয়েছে? এখন হচ্ছে, আমি টেস্ট করলাম। হয়ে এসছে। আরে বাহ, কি সুন্দর করে সাজিয়ে দিয়েছে। এনা ধরে বসে আছে, খাওয়া শুরু করবে মনে হচ্ছে। শুরু করবো। কেমন আছে? লাভলি, হেভি লাগছে। খাবি? খেতে হবে না তো? তুমি খাও। পুরুলিয়াতে ছৌবনি ইকো রিসর্টে বারবিকিউ।